আমরা এখন দেখছি verb pattern 2। সাবজেক্ট রয়েছে, তারপরে ইনকমপ্লিট verb, তারপরে সাবজেক্ট কমপ্লিমেন্ট। আমরা WM অর্থাৎ রেনার মার্টিনের বই থেকে ব্যবহারগুলো আমরা এখানে করছি। verb pattern 2, an incomplete verb, এখানে be ভার্বের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ব্যবহার করা হয়েছে। আমরা যদি এটি না বুঝি তাহলে ভয় পাবার কোনো কারণ নেই। আমরা ভেঙে ভেঙে এগুলিকে মস্ক করবার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারো কোনো অসুবিধা থাকলে, জায়গায় অসুবিধা থাকলে অন্য জায়গায় গিয়ে সেগুলো ঠিক হয়ে যাবে। সুতরাং চিন্তা করবার কোনো দরকার নেই, আমরা কাজ করে এগিয়ে যাই। সাবজেক্ট প্লাস ইনকমপ্লিট ভার্ব যদি থাকে, তারপরে থাকবে কি সাবজেক্ট কমপ্লিমেন্ট। এটির সিম্বল দেওয়া হয়েছে SV, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস সাবজেক্ট কমপ্লিমেন্ট। আমরা যদি আবার ভার্ব প্যাটার্ন 1-এ ফিরে যাই তাহলে দেখব সেখানে মডেলটি হচ্ছে SV, মানে সাবজেক্ট প্লাস ভার্ব। তাহলে সাবজেক্ট কি ছিল ভার্ব প্যাটার্ন 1-এ? birds কিংবা ফায়ার। আর ভার্ব কি ছিল? ফ্লাই অথবা birds। birds fly, fire burns।